ওরে ভাই, ৬৭ বছর বয়সী এই কাকার মাছ ধরা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কাকাটি নদীর পানিতে মাছ ধরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আপনি জেনে অবাক হবেন এসব নদীতে দানব মাছ থাকে। হঠাৎ করে কাকাটি দানব মাছ শক্ত করে ধরে। শেষে দানব মাছটি কিভাবে বের করলো সেটি দেখার আগে আল্লাহর এই সুন্দর ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ তাকে যেন হজ করার তৌফিক দান করে। তো বন্ধুরা, শেষে এই কাকাটি এত বড় কাতল মাছ পাবে সে কল্পনা করেনি। ভাইরে ভাই, ৫৬ বছর বয়সে এই চাচাটির মাছ ধরা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি জানলে অবাক হবেন চাচাটি গ্রামের মাছ ধরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এক পর্যায়ে তার পৈলতে দানব মাছ আটকা পড়ে যায়। সে কিছুটা ঘাবড়ে যায়। চাচাটি শেষে কি মাছ পেল সেটি দেখার আগে আল্লাহর এই সুন্দর ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ তাকে যেন হাস করার তৌফিক দান করে। তো বন্ধুরা, শেষে চাচাটির পৈল থেকে বিশাল বড় কাতল মাছ উঠেছিল। ভাইরে ভাই, ৭২ বছরের এই দাদুর মাছ ধরা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দাদুর পৈলতে হঠাৎ করে একটি মাছ লাফ দেয়। দাদুটি হঠাৎ করে বুঝতে পারে তার পৈলতে দুইটা মাছ আটকা পড়ে গিয়েছে। হঠাৎ করে খুশিতে হেসে দেয়। এক পর্যায়ে ইচ্ছে একটা মাছ উঠিয়ে ফেলে। শেষে দাদু কত বড় মাছ উঠালো সেটি দেখার আগে আল্লাহর এই সুন্দর ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ তাকে যেন হাস করার তৌফিক দান করে। তো বন্ধুরা, শেষে দাদুটি বিশাল বড় একটা রুই মাছ পেল। ওরে ভাই, এই যুবক ছেলেটির পৈল দিয়ে হাঁটু পানিতে মাছ ধরা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সে আবর্জনার মধ্যে হঠাৎ করে একটি মাছ পেয়ে যায়, কিন্তু পৈলের মধ্যে অনেক আবর্জনা থাকার কারণে মাছটি উঠাতে পারে না। এক পর্যায়ে তার বড় ভাইয়ের সাহায্য নেয়। শেষে তার বড় ভাই কি মাছ ওঠালো সেটি দেখার আগে আল্লাহর এই সুন্দর ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ তাকে যেন হাস করার তৌফিক দান করে। বন্ধুরা, শেষে বড় ভাই এসে বিশাল বড় একটা শৈল মাছ উঠিয়ে আনলো। ভাইরে ভাই, দুই দাদু শ্যাওলার মধ্যে এটা কি কাণ্ড করলো। তারা কল্পনা করেন এই শ্যাওলার মধ্যে পৈল খ্যাপ দিয়া মাত্রই তাদের সাথে এমন কিছু ঘটে যাবে। পৈলর মধ্যে ভয়ঙ্কর কিছু আটকা পড়েছে বুঝতে পেরে দাদুটি হাত উঠিয়ে ফেলে। এক পর্যায়ে সাহস করে তার বন্ধুটি হাত ঢুকিয়ে দেয়। শেষে কি উঠলো সেটি দেখার আগে আল্লাহর এই সুন্দর ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ তাকে যেন হাস করার তৌফিক দান করে। তো বন্ধুরা, শেষে অনেক কষ্টের পর একটি রুই মাছ পেল। ভাইরে ভাই, এই দাঁড়িয়েলার চাচার মাছ ধরা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সে পুকুরে কাদার মধ্যে হঠাৎ করে একটি মাছ ধরে ফেলে। এক পর্যায়ে মাছটি অনেক জোড়াজুড়ি করে চলে যাওয়ার জন্য হঠাৎ করে চাচাটি ভয় পেয়ে যায়। কিন্তু এত বড় মাছ শেষে কিভাবে ধরলো সেটি দেখার আগে বন্ধুরা, আল্লাহর এই সুন্দর ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ তাকে যেন হাস করার তৌফিক দান করে। তো বন্ধুরা, শেষে কাদা থেকে এত বড় একটা পাঙ্গাস মাছ পাবে লোকটি কল্পনা করেনি।